সো ফ্রেন্ডস, আজকে আমার বিশাল খুশির দিন। এটা হচ্ছে আমার এক গুণু হয়, হাইবার গুণু। তো আজকে খুশির দিন এই কারণে, আজকে আমি 4 চাকা বুক করতে যাচ্ছি। তো শিলিগুড়ি অফিসটা এই কারণেই দেখানো, কারণ এই অফিসের সঙ্গে আমার একটা কানেকশন জুড়ে রয়েছে, কারণ আমি ডে 1 থেকে অফিসে আমি রয়েছি। তো অবশ্যই এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আমি চলেছি মাটিগাড়া শোরুম, রেনোয়াল্টের শোরুম। সেখান থেকে 12.5 লাখ টাকা দামের যে কাইগার আছে টপ মডেল, সেটার বুকিংয়ের জন্য যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, এন্টায়ার টিম অফ আমাদের কিশলয় শিলিগুড়ি ব্রাঞ্চ। তো চলুন শোরুমে গিয়ে দেখা হচ্ছে। আমাদের বাপিদা, আমাদের পলাশ স্যার, এই যে বড় স্যার। এখন আমরা চলেছি রেনল্ট শোরুমে গাড়ি বুক করতে। আর এটা আমাদের পলাশ স্যারের গাড়ি, ফ্যান্সি নাম্বার 1234 XUV 300। আর এই আমাদের এইচআর স্যার, এইচআর ডিপার্টমেন্টের। চলেছি আজকে আমরা গাড়ি বুক করতে। আমার রাইট স্যার? চলে এসছি এখন রেনল্ট শোরুমে। চলুন ভেতরে গিয়ে কথা। আমার জিজু দিদি চলে এসছে। একদম গুড মর্নিং। আমাদের বড় স্যার, খুব আনন্দের দিন আজকে। অবশ্যই অবশ্যই আমার জিজু একদম। আর বস বস ওই যে গাড়িটা বস, এখানে আসো, ওই যে গাড়ি আসো, ওখানে আসো। আর যে গাড়িটা আমি নিচ্ছি, আসো না একটুখানি, এই সেই গাড়িটা। আর এই হচ্ছে রেনল্ট কাইগা, যেটা আমি নেব আজকে, মানে বুকিং হবে। এইটা হচ্ছে না না রেড রেড রেড। বস গাড়িটা কেমন বলো? দেখো পুরো উঁচু, দেখো গ্রাউন্ড ক্লিয়ারেন্স, দেখো পেছনে দেখো, পেছনে দেখো ম্যাম, একটু বুকটা দেখো না, বুকটা খোলো। এই গাড়িটাই বুক করবো আজকে আমি, যদিও কালারটা এটা নয়। এই যে আমাদের বড় স্যার খুব হ্যাপি, আমাদের কিশলয় তার একটা পরিবারে যুক্ত হচ্ছে গাড়ি। আমাদের এইচআর স্যার, আমাদের ভাইজান। আর এই হচ্ছে এই গাড়িটাই আমি নিচ্ছি, এটা টপ মডেল। এই কালার নয়, বাট কালারটা হবে লাল। রেনল্ট কাইগার টপ মডেল, 12.5 লাখ টাকা পড়বে। এই হচ্ছে গাড়ির সাইড প্রোফাইলটা, টপ ভেরিয়েন্ট। খুশির দিন স্যার, কিছু বলুন স্যার। আর সত্যি কথা বলতে আমি সত্যি হ্যাপি, কারণের জন্যই আজকে একটা সাধারণ পরিবারের একটা ছেলে 12.5 লাখ টাকা দামের গাড়ি অ্যাফোর্ড করা, এটা নট এ ম্যাটার অফ জোক। এবং সব সম্ভব হয়েছে কিশলয়ের জন্য, এবং সম্ভব হয়েছে আমাদের পলাশ স্যার, আমাদের সুব্রতী স্যার, আমাদের এইচআর স্যার, এবং আমাদের কিশলয়ের সমস্ত যারা মেম্বার আছে প্রত্যেকের জন্য। আজকে সত্যি আমি গর্বিত, এই কারণেই গর্বিত, কারণ আমি যদি চাকরি করতাম হয়তো বা গাড়ি নিতে পারতাম, কিন্তু এত দামে হয়তো গাড়ি নিতে পারতাম না। কিন্তু একমাত্র সম্ভব হয়েছে এটা কিশলয়ের জন্য, ওয়ান অ্যান্ড অনলি কিশলয়। আর আমাদের অবশ্যই বড় স্যার, আমাদের এইচআর স্যার, অবশ্যই আমার গুরুদেব পলাশ স্যার, এদের জন্যই আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি এবং এটা সম্ভব হয়েছে। তো প্রত্যেককে অশেষ ধন্যবাদ, থ্যাংক ইউ স্যার। আমরা আপনাকে বিশেষ করে থ্যাংক ইউ দিচ্ছি, কারণ আপনি ইউজিএমদের ভাড়াটা কাটিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ জিজু। আমরা ওয়েটিং যে এতদিন পরে ইউজিএমদের ভাড়াটা কাটাবো, একদম এরপরে কেউ না কেউ আচ্ছা আচ্ছা আচ্ছা, জিএমদের ভাড়া কাটাবো। রাইট রাইট, আশায় রইলাম। জয় কিশোরদা। জয় কিশলয়। একদম জয় কিশোর। আমার দিদি আছে যখন, এখানে তো করতে হবে। ঠিক আছে, এই যে গাড়ি নিচ্ছি, তার বুকিংয়ের সাইন চলছে। আর ঠিক আছে।